सुप्रिय शिक्षार्थी बरकता कलेज कर आयोजित ऑनलाइन क्लासे मोहम्मद माजहर इस्लाम प्रभाषक मार्केटिंग विभाग विभागीय प्रधान बरकता कलेज हाथीबान्धा लालमनिरहाट। गत क्लासे उच्च माध्यमिक पर्याय द्वितीय वर्षर द्वितीय पत्र भूमिका चैप्टर शेष कर द्वितीय पत्रे द्वितीय अध्याय बाजारजातकरण परिवेश सम्पर्के धारणा दिए तो इतिमध्ये बाजारजातकरण विषयटी आगे आमी शुरू करेछि कारण एटी आमादेर जे प्रथम पत्र उत्पादन व्यवस्थापना आछे सेई उत्पादन व्यवस्थापना साथे बाजारजातकरणेर एकटी सम्पर्क आछे। तो बाजारजातकरणटा हच्छे उत्पादनेर आगे जेहेतु शुरू है सेहेतु आमरा मूलत बाजारजातकरणटाई आगे शुरू करेछिलाम। तो एटी केन उत्पादनेर आगे शुरू है तो बला हच्छिलो जे एटी मार्केट रिसार्च क्रेता बा भोक्तार मनोयोग आकर्षण इत्यादि प्रभृति विषय के गुरुत्व दिए पण्य सामग्री उत्पादन करा हय बा क्रेतार सन्तुष्टि विधान करा हय। तो आमरा आज के उत्पादन व्यवस्थापना और विपणन उत्पादन व्यवस्थापनार प्रथम पत्र जे उत्पादन आछे इंट्रोडक्शन चैप्टर जेटा आमरा बोली सेई विषय सम्पर्के आज के धारणा दिब। तो एखाने आमरा बोलछी जे उत्पादन कि बा उत्पादन काके बोले बा उत्पादन बोलते कि बुझाय ताहे बला हच्छे उपयोग और उत्पादनशीलता उत्पादन एवं उत्पादनशीलतार गुरुत्व ए विषय सम्पर्के आलोचना करब। तो आमरा उत्पादन कि तो बला हच्छे जे उत्पादन तो बांग्लादेश एकटी मध्यम आयेर देश विभिन्न जिलाय विभिन्न धरनेर पण्य सामग्री उत्पादन हय एक एक जिला एक एक पण्य सामग्री उत्पादने गुरुत्वपूर्ण भूमिका राखे। बला हच्छे जे राजशाहीते आम दिनाजपुरे लिसु ताई बला हच्छे जे आमादेर लालमनिरहाटे तामाक ते बला हच्छे एई सकल द्रव्य सामग्री एक स्थान थेके अन्य स्थाने स्थानान्तरित हय। तो बला हच्छे एक जायगार द्रव्य सामग्री अन्य जायगाय एसे क्रेता बा भोक्तार कि करा हच्छे चाहिदा पूरण करा हच्छे बा मनोयोग आकर्षण करा हच्छे एई सम्पर्के आमरा बोलछी जे आसले एटी ताहले उत्पादनेर साथे कि सम्पर्क हाँ अवश्यई उत्पादनेर साथे सम्पर्क आछे जे बला हच्छे जे उत्पादनटा जे आमरा कोनो द्रव्य सामग्री क्रेता बा भोक्तार कि करते पारी मनोयोग आकर्षणेर जन्य जे जे सकल द्रव्य सामग्री नतून भावे तैरी करा हय बा सृष्टि करा हय ताके आमरा मूलत बोलछी जे उत्पादन। ता उत्पादनेर जे विषयटी जे उत्पादन छाड़ा आमादेर जीवन ही बला चले जे अचल जे जे जायगाय जाइना करो आमादेर जे कोनो द्रव्य सामग्री उत्पादन करे क्रेता बा भोक्तार मनोयोग आकर्षण करते हबे बा क्रेतार समस्या समाधानेर जन्य एटी तैरी करते हबे। तो सेजन्यई बोलछे जे उत्पादन आमरा मूलत जे प्रकृतिर पदार्थ सम्पद समूह बा रिसोर्सगुलोके मेधा बा दक्षतार साथे काजे लागिए जे नतून द्रव्य तैरी बा करे क्रेता बा भोक्तार मनोयोग आकर्षण करी सेटाके आमरा मूलत बोलछी जे उत्पादन। ता बला हच्छे जे एटी जदि उत्पादन हये थाके ताहले आमादेर उपयोगटा कि ताहले उपयोग बला हच्छे जे उपयोग बा यूटिलिटी यूटिलिटीटा हच्छे जे कोनो द्रव्य सामग्रीर विशेष गुण बा क्षमता जा क्रेता बा भोक्तार कि करे अभाव बा चाहिदा पूरण करे थाके। तो बला हच्छे जे आमी एई मुहूर्ते क्लास निच्छी क्लास नेवा अवस्थाय आमार पिपासा लेगे गेलो तो पिपासा जदि आमादेर लागे ताहले पिपासा लागले आमार कि किसेर उपयोग सृष्टि हयेछे बोले पानिर उपयोग सृष्टि हयेछे। तो आमाके बला हच्छे एई मुहूर्ते आमाके जदि एक ग्लास पानी देवा हय ताहले आमादेर आमार पिपासाटा कि हबे पूरण हबे सेई क्षेत्रे आमाके बला हच्छे जे एक ग्लास पानी ना दिये आमाके एक चामच बा दुई चामच पानी देवा हलो ताहले आमार एक चामच बा दुई चामच पानी खेले आमार कि हबे पिपासाटा आरो बेड़े जाबे। तो बला हच्छे जे द्रव्यर विशेष गुण बा क्षमता के बला हच्छे ओई द्रव्यर उपयोग।
তো উপযোগটাকে আমরা বলছি যে উপযোগকে বিভিন্ন ভাগে ভাগ করা যায় বা বিভিন্ন প্রকার উপযোগ উপযোগ রয়েছে। সেই ক্ষেত্রে এক নম্বরে বলা হচ্ছে যে রূপগত উপযোগ, যেটাকে আমরা বলছি যে উপযোগের শ্রেণীবিভাগ বা ক্লাসিফিকেশন আমরা যেটাই বলি না কেন, যে উপযোগের প্রকারভেদ বা উপযোগ কত প্রকার, তাই সেই ক্ষেত্রে বলছে যে আসলে উপযোগ মূলত পাঁচ প্রকার। তো বলছে যে রূপগত উপযোগ, তো রূপগত উপযোগ বলা হচ্ছে যে দ্রব্য সামগ্রী কী করা হচ্ছে, রূপ পরিবর্তন করা হয়। যেমন বলা হচ্ছে আম থেকে জুস, তারপরে বলা হচ্ছে বাঁশ থেকে কাগজ, এই সকল দ্রব্য সামগ্রী বলা হচ্ছে একটি দ্রব্য দিয়ে সেই দ্রব্যটিকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে আরেকটি নতুন দ্রব্য তৈরি করাটাকে বলা হচ্ছে দ্রব্যের রূপগত উপযোগ। তাই বলা হচ্ছে যে স্থানগত উপযোগ, আমরা বলছিলাম যে একটু আগেই যে এক এক জেলায় এক এক জিনিস উৎপাদনের জন্য বিখ্যাত, সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে ওই যে সকল জেলায় যে পণ্য সামগ্রী উৎপাদন সেই জেলার পণ্য সামগ্রী দিয়ে আরেকটি স্থানে নিয়ে আসা এবং ক্রেতা বা ভোক্তার চাহিদা পূরণ করা, সেজন্য বলা হচ্ছে যে স্থানগত উপযোগ। পণ্যকে বলা হচ্ছে যে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া। তারপরে বলা হচ্ছে যে সময়গত উপযোগ, তো এই সময়গত উপযোগটাকে বলা হচ্ছে যেটাকে আমরা বলছি যে স্টোরিং করা বা সংরক্ষণ করা, সংরক্ষণের মাধ্যমে বলা হচ্ছে যে সময়গত উপযোগ সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে এক সিজনের প্রোডাক্ট অন্য সিজনে আমরা কী করতেছি, ডেলিভারি দিচ্ছি বা সরবরাহ করতেছি, এই ধরনের যে উপযোগটা তৈরি হয় তাকে আমরা বলছি যে সময়গত উপযোগ। তাই বলা হচ্ছে তথ্যগত উপযোগ, তথ্যগত উপযোগের ক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো পণ্য বা সেবা সম্পর্কে ক্রেতাকে কী করা, ধারণা দেওয়া, এই ধারণা দেওয়াটাকেই বলা হচ্ছে যে তথ্যগত উপযোগ। যে আমরা যে কোনো ধরনের পণ্য সামগ্রী কী করতেছি, ক্রেতার দৃষ্টি আকর্ষণের জন্য, ক্রেতার মনোযোগ আকর্ষণের জন্য বিভিন্ন ধরনের মেসেজ বা পণ্য সম্পর্কে ক্রেতাকে ক্রয় করার জন্য বিভিন্ন ধরনের বিজ্ঞাপন ইত্যাদি দিতেছি, এই সকলকে বলা হচ্ছে যে তথ্যগত উপযোগ। তাই বলা হচ্ছে যে সেবাগত উপযোগ, আমরা এটা জানি যে আসলে উপযোগের মধ্যে এটিও একটি দ্রব্যের বিশেষ গুণ বা ক্ষমতা, যেটা আমরা বলছি যে দুটি পক্ষ থাকবে এখানে, এক পক্ষ অন্য পক্ষকে কিছু সুবিধা প্রদান করবে যেটার কোনো মালিকানা হস্তান্তরিত হবে না, এটি অদৃশ্য এবং অস্পর্শনীয়। সেটা আমার বক্তব্য হতে পারে, উকিলের পরামর্শ হতে পারে, তারপরে বিউটি পার্লার হতে পারে, সেলুন হতে পারে, এই সকলকে আমরা বলছি যে তথ্যগত সেবাগত উপযোগ। তো আমাদের এই উপযোগের প্রকারভেদ শেষ। এখন আমরা বলতেছি যে আসলে উৎপাদনশীলতাটা কী জিনিস, আমরা উৎপাদন পড়লাম, উপযোগ পড়লাম, উৎপাদনশীলতা কী, এখন সেই বিষয়টি আসলে ধারণা লাভ করবো, আমরা উৎপাদন কী আর উৎপাদনশীলতা কী। তো উৎপাদনশীলতার ক্ষেত্রে বলা হচ্ছে যে একই পরিমাণ ম্যাটারিয়ালস ব্যবহার করে পূর্বের চেয়ে অধিক পরিমাণ উৎপাদন করাটাকে আমরা বলছি যে উৎপাদনশীলতা। তো উৎপাদনশীলতা বলা হচ্ছে যে উৎপাদনের দক্ষতা বাড়ানোকেই বলা হচ্ছে উৎপাদনশীলতা। তবে বলছে যে একই পরিমাণ ম্যাটারিয়ালস আমরা ব্যবহার করবো, ব্যবহার করে পূর্বে সে অধিক পরিমাণ উৎপাদন করাটাকেই আমরা বলছি উৎপাদনশীলতা। উৎপাদনশীলতাকে আমরা এভাবে নির্ণয় করি যে প্রোডাক্টিভিটি সমান সমান আউটপুট ডিভাইডেড বাই ইনপুট। প্রোডাক্টিভিটি ইকুয়াল আমরা বলছি যে আউটপুট ডিভাইড বাই ইনপুট। তা আমরা বলছি যে কী পরিমাণ ম্যাটারিয়ালস আমরা আউটপুট দিলাম সেটাকে প্রসেস বা প্রক্রিয়াকরণের মাধ্যমে কী রেজাল্টটা আমার চলে আসলো বা আউটপুট বা ফলাফলটা কী পেলাম সেটাকে আমরা বলছি যে প্রোডাক্টিভিটি। সেজন্য উৎপাদনের ক্ষেত্রে প্রোডাক্টিভিটিটাকে বেশি বা বাড়ানোটাকে আমরা বলছি যে উৎপাদনশীলতা। এখন আমরা উৎপাদন এবং উৎপাদনশীলতার গুরুত্ব কী সেই বিষয় সম্পর্কে একটু ধারণা লাভ করব। যে উৎপাদনের গুরুত্বের ক্ষেত্রে যদি আমরা বলি যে উদ্দেশ্য অর্জন, তো অবশ্যই কোম্পানি বা আমরা ইন্ডাস্ট্রি যেটাই বলি না কেন, এর উৎপাদনের মূল উদ্দেশ্য হচ্ছে এদের মুনাফা অর্জন করা। তো মুনাফা অর্জনের পাশাপাশি যে সকল পণ্য সামগ্রী ক্রেতা বা ভোক্তার কাছে আমরা ডেলিভারি বা সরবরাহ দিব সেই সকল প্রোডাক্টটি যাতে ক্রেতার ভ্যালু সৃষ্টি করে, তাহলে আমার মুনাফা অর্জনটা সার্থক হবে। সেজন্য বলা হচ্ছে যে উদ্দেশ্য অর্জন, তারপরে বলা হচ্ছে যে পণ্যের উপযোগিতা বাড়ানো। অবশ্যই ক্রেতা বা ভোক্তার মনোযোগ বা দৃষ্টি আকর্ষণের জন্য পণ্যের কী করতে হবে, উপযোগটা বাড়াতে হবে, সেই জন্য বলছে যে পণ্যের উপযোগী বাড়ানো। তাই বলা হয়েছে যে প্রতিযোগিতায় টিকে থাকা,
মার্কেট কম্পিটিশনের ক্ষেত্রে আমরা বলি যে আমরা যদি আজকে একটা পণ্য বের করি তো বলা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আগামীতে আরেকটি পণ্য সেম পণ্য মার্কেটে চলে আসছে, তো একটা দামের মধ্যে আরেকটা দামের কম্পেয়ার হয়ে যাচ্ছে। সেই জন্য বলা হচ্ছে যে অবশ্যই পণ্য সামগ্রী উৎপাদনের ক্ষেত্রে আমাদের প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে মার্কেট কম্পিটিশন করে পণ্য সামগ্রী উৎপাদন করতে হবে। তাই বলা হচ্ছে যে ব্যবসায় সম্প্রসারণ, আমাদের যদি উৎপাদনশীলতা বাড়ে, আমাদের যদি উৎপাদন বাড়ে তাহলে আমাদের কী হবে, ব্যবসায় অবশ্যই সম্প্রসারণ হবে, একটি বিজনেস থেকে আরেকটি বিজনেসে আমরা যেতে পারবো। সেজন্য বলা হচ্ছে যে অবশ্যই এই উৎপাদনের মাধ্যমে ব্যবসায় সম্প্রসারিত হচ্ছে। তাই বলা হচ্ছে যে মুনাফা বাড়ানো, অবশ্যই প্রোডাক্টিভিটি বাড়লে, প্রোডাকশন বাড়লে আমাদের কী হবে, অটোমেটিকলি মুনাফা চলে আসবে, বেশি উৎপাদন বেশি বিক্রয় বেশি লাভ। সেই জন্য বলছি যে মুনাফা বাড়ানোর কথা। তাই বলা হচ্ছে যে গবেষণা ও উন্নয়নের ক্ষেত্রে বলা হচ্ছে যে রিসার্চ ডেভেলপমেন্ট, আমরা গবেষণার ক্ষেত্রে বলছি যে প্রবলেম আইডেন্টিফাই করতে হবে এবং প্রবলেম সলভ করতে হবে। যদি আমরা পণ্য সামগ্রী উৎপাদন করি সেই সকল পণ্য সামগ্রী উৎপাদনের ক্ষেত্রে আমাদের কী কী সমস্যা হচ্ছে সেই সকল সমস্যাকে আইডেন্টিফাই করতে হবে এবং পরবর্তীতে সেদিকে সমস্যার সমাধান করতে হবে। সেজন্য বলছে যে উৎপাদনের ক্ষেত্রে গবেষণা এবং উন্নয়ন খুবই গুরুত্বপূর্ণ। তাই বলা হচ্ছে চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ, অবশ্যই এক জেলায় সমস্ত পণ্য সামগ্রী উৎপাদন হয় না, যেহেতু এক এক জেলায় এক এক পণ্য সামগ্রী উৎপাদনের জন্য বিখ্যাত, সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে ক্রেতা বা ভোক্তার চাহিদা অনুযায়ী এই সকল পণ্য সামগ্রী বিভিন্ন স্থানে কী করতে হবে, সরবরাহ করতে হবে। তাই বলা হচ্ছে যে জীবনযাত্রার মান উন্নয়ন, উৎপাদনের ক্ষেত্রে বলা হচ্ছে যে এই সকল পণ্য সামগ্রী ক্রেতা বা ভোক্তার কী করে জীবনযাত্রার মান উন্নয়ন করে। আজকে ক্রেতারা সাধারণত ভালো ভ্যালু বা ভালো মানের সম্পন্ন পণ্য সামগ্রী কী করতে চায়, ক্রয় করতে চায়। এই জন্য বলা হচ্ছে এই সকল পণ্য সামগ্রী ক্রেতা বা ভোক্তার কী করতেছে, জীবনযাত্রার মান উন্নয়ন করতেছে। তাই বলা হচ্ছে যে বৈচিত্র্যময় পণ্য ব্যবহারের সুযোগ, অবশ্যই আমরা কী করবো, নতুন নতুন পণ্য সামগ্রী তৈরি করব বা নতুন নতুন পণ্য সামগ্রী তৈরি করে ক্রেতা বা ভোক্তাকে ডেলিভারি দিব বা সরবরাহ করব। তাই বলা হচ্ছে যথাসময়ে পণ্য প্রাপ্তি, আমি যাতে সময় মতো পণ্যটি পাই বা যথাসময়ে পণ্যটি পাই, অর্ডার দেওয়ার সাথে সাথে এটি কী করতে হবে, ডেলিভারি দিতে হবে। সেজন্য আমাদের উৎপাদনটাকে চলমান রাখতে হবে বা কন্টিনিউয়াস প্রসেস, যেটা আমরা যে চলমান উৎপাদন প্রক্রিয়া, এই উৎপাদন ধারাটাকে অব্যাহতি রাখতে হবে। ক্রেতার সন্তুষ্টি অর্জন, তাই বলা হচ্ছে যে এই যে উৎপাদনের মাধ্যমে বলা হচ্ছে যে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, উৎপাদনের ফলে কী হচ্ছে যে যারা বেকার আছেন তাদের কী হচ্ছে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি হচ্ছে সেখানে পণ্য সামগ্রী তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের লোক সেখানে কর্মসংস্থান সাথে জড়িত, তারা কী করতেছে যে সমাজের দায়বদ্ধতার মাধ্যমে পণ্য সামগ্রী উৎপাদন করতেছে। সেজন্য বলছে যে উৎপাদন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। তাই বলা হচ্ছে যে রপ্তানি উন্নয়ন, অবশ্যই আমাদের যে সকল পণ্য সামগ্রী ভালো বা মানসম্পন্ন কোয়ালিটি সম্পন্ন পণ্য সামগ্রী আছে সেই সকল পণ্য সামগ্রী আমরা কী করতেছি যে আমাদের নিজ দেশের সীমানা ব্যথি রেখে বাইরে বা অন্য অন্য দেশগুলোর সাথে রপ্তানি করে যে আয় হচ্ছে সেটি গভর্নমেন্টের অর্থনৈতিক উন্নয়নে কাজে লাগতেছে। তাই বলা হচ্ছে যে সরকারের রাজস্ব বাড়ানো, আমরা বলছি যে আমরা যদি প্রোডাকশন বাড়াই আর যদি এই সকল পণ্য সামগ্রী বাইরে রপ্তানি করি তাহলে অটোমেটিকলি সরকারের রাজস্ব আয় বৃদ্ধি পায়। তো ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী, আজকে অনলাইন ক্লাসে এখানেই সমাপ্তি, আবার পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে।